আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম হোমমেড চকলেট। বাসাতেই যদি আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে চকলেট করে ফেলতে পারি তাহলে তো কথাই নেই। তবুও আবার মাত্র 1 কাপ পাউডার মিল্ক দিয়ে এবং একটা প্রসেস ফলো করেই 4টি ভিন্ন ডিজাইনের চকলেট আজ আমি আপনাদের শেয়ার করে দেখাচ্ছি। তাহলে চলুন করে নিতে থাকি আমার আজকের এই সিম্পল চকলেটের রেসিপিটি। এজন্য প্রথমেই আমি একটা প্যানে মেজারমেন্ট কাপের হাফ কাপ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব 1 কাপ পাউডার মিল্ক। এবার একটা স্প্যাটুলার সাহায্যে এটাকে আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি যেন এর মাঝে কোনো ল্যাম্পস থেকে না যায়। এর মাঝে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। এবার এর মাঝে অ্যাড করে দিচ্ছি টেস্ট মতো সুগার। এখানে আমি প্রায় 1/4 কাপ সুগার দিয়ে দিলাম। এই সময়ে চুলার আঁচ একদম লোতে রেখে অনবরত নেড়ে নেড়ে এই পাউডার মিল্কের মিশ্রণটা আমায় জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে আসবে এবং এর থিকনেস এমন হবে যে এটা প্যানের গা থেকে উঠে আসবে। এখান থেকে অর্ধেকটা ডো আমি তুলে নিব। চকলেটের মাঝে দুটো লেয়ার তৈরি করতে বাকি অর্ধেকটার মাঝে আমি 1 টেবিল স্পুন কোকো পাউডার মিলিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে যেন এর মাঝে কোনো লাম্পস থেকে না যায়। এখন এই 2 কালারের ডো থেকে অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে এভাবে আস্তে আস্তে প্রেস করে এটাকে আমি একটু ফ্ল্যাট করে নিব। চাইলে এই কাজটা আপনারা বেলুন দিয়েও করতে পারেন, তবে আমি আজকে হাত দিয়েই করে নিচ্ছি। একইভাবে আমি কোকো পাউডার মিশানো ডোটাও হাত দিয়ে হালকা প্রেস করে নিচ্ছি। এখন আমি একটার উপরে আরেকটা বসিয়ে নিব। এবার আস্তে আস্তে 2 হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি ফোল্ড করে নিব। এই ফোল্ড করার সময় একটু সাবধানে করতে হবে, নাহলে এটা অনেক সময় একটু ফেটে যেতে পারে। এরপর একটা নাইফের সাহায্যে আমি সাইড থেকে ফেলে নিচ্ছি এবং ছোট ছোট পিস করে চকলেটের শেপ করে কেটে নিচ্ছি। এবার সেকেন্ড শেপের চকলেটের জন্য আমি ডোগুলোকে হাত দিয়ে প্রেস করে করে এভাবে একটার উপরে একটা সেট করে নিচ্ছি। চাইলে একটা ছোট মিক্সিং বোলেও আপনারা এভাবে সেট করে নিতে পারেন, তাহলে শেপটা দেখতে আরও বেশি সুন্দর হবে। তবে আমি আজকে এভাবেই করে নিচ্ছি এবং এর চারপাশের অসমান ধারগুলো আমি ফেলে নিচ্ছি। এটা থেকেও আমি ছোট ছোট চকলেটের শেপ করে কেটে নিব। এবার আরও কিছু ডো নিয়ে এভাবে লম্বা করে লেচি করে নিব। যখন আমার 2 কালারের লেচি কমপ্লিট হয়ে যাবে তখন 2টা লেচি পাশাপাশি দিয়ে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেট করে নিব। আর এটা থেকে আমি 3rd ডিজাইনের চকলেটের শেপ করে কেটে নিচ্ছি। আর বাকি ডোগুলো থেকে আমি এভাবে ছোট ছোট বল করে নিয়েছি এবং এই বলগুলোকে আমি এভাবে অল্টারনেটভাবে সাজিয়ে আলতোভাবে হাত দিয়ে চেপে চকলেটের শেপ করে নিচ্ছি। আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। আপনি কতটুকু শেপে এই চকলেটগুলো করতে চাচ্ছেন তার উপরে ডিপেন্ড করে এই চকলেটের বলগুলো রেডি করে নেবেন। তো আমার আজকের রেসিপিতে হয়ে গেল মাত্র 1 কাপ পাউডার মিল্ক দিয়ে এবং একটা প্রসেস ফলো করেই 4টি ভিন্ন ডিজাইনের চকলেটের রেসিপি। এখানে চকলেটগুলো আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন দুটো লেয়ার কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আমি সানমন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।